প্রথমেই চলে আসলো লেবু, তারপরে স্যালাড, তারপরে গরম গরম বেগুনি, তারপরে ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইসের সাথে মাটার আর পনিরের এই তরকারিটা খেতে খুবই সুন্দর ছিল, কিন্তু খাবারগুলো ভীষণ গরম ছিল। এবার আমার খাওয়া দেখে দেখে বুঝতেই পারছো যে আমি এসেছি বিয়ে বাড়িতে। আর বেগুনিটা দেখো আমি ভাঙতেই পারছি না, কারণ বেগুনিটা এত গরম ছিল যে আমার হাতে পুরো লাগছিল। তারপরে চলে আসলো সাদা ভাত আর সাথে ডাল। সত্যি কথা বলতে খাবারগুলো সত্যি ভীষণ ভালো ছিল, আর কিন্তু প্রচণ্ড গরম ছিল, আমি মাখতেও পারছিলাম না। তারপরে চলে আসলো আলু পটলের তরকারিটা চিংড়ি মাছ দিয়ে। তারপরে আমার প্রিয় মোস্ট ওয়ান্টেড মাটন, যার জন্য আমি সবসময় ওয়েট করে থাকি। এবার মাটন আমি খেতে গিয়ে দেখো এখানে আমি ভাত মাখতে পারছি না, কারণ প্রচণ্ড গরম, হাতে পুরো ছ্যাঁকা লাগছিল। আর এখন আমার লোভ লাগছে ভিডিওটা এডিট করতে গিয়ে। এবার মাটন দিয়ে ভেঙে পাতলা ঝোল কি টেস্ট। তারপরে আবার আমি মাটন নিয়ে নিলাম। তারপরে আসলো আমের চাটনি, একটা কালো জাম, একটা রসগোল্লা আর দই।